আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অ্যাকচুয়ালি আজকে এখন যেই অফারটা নিয়ে আসছি, মূলত এই অফারটা স্পেশালি একটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি, কারণ এই মাদারবোর্ডটা নতুন আসছে। আর যে কোনো নতুন প্রোডাক্ট যখন বাজারে অ্যাভেলেবেল হয়, আপনাদের সামনে প্রোডাক্টটা নিয়ে আসার চেষ্টা করি, ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা একটু উপকৃত হন এই মাদারবোর্ড বা এই প্রোডাক্টটা সম্বন্ধে জেনে এটা পিসি বিল করতে পারেন। মাদারবোর্ড সহ আজকে এই পিসিতে টোটাল কী কী কোম্পানি রেখেছি, কী কী প্রোডাক্ট রেখেছি, সব কিছু মিলিয়ে কত টাকার মধ্যে অফারটাই রেখেছি, চলুনটা দেখে আসি। বন্ধুরা, টোটাল অফারটা আজকে আমরা রেডি করেছি 27,450 টাকা দিয়ে। এই ধরনের বাজেট অনেক ইউজারের থাকে 30,000 টাকার নিচে এবং শুধু একটা পিসি বিল করতে চাই। এজন্য এই ধরনের ইউজারদের কথা চিন্তা করে 27,450 টাকা দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনাদের পছন্দের একটা প্রসেসর দিয়ে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। আপনারা এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন, প্রচুর পিসি বিল করেন। আপনারা এই প্রসেসরটা দিয়ে সবাই জাতীয় প্রসেসর হিসেবে আখ্যায়িত করেছেন। সিসকো 12 থ্রেডের প্রসেসর এবং 90 MB ক্যাশ মেমরি সহ প্রসেসর রেডি করা আছে এবং আপনার মোটামুটি প্রয়োজনীয় যত কাজ আছে সব কাজই এই প্রসেসর দিয়ে করা যায়। এই বাজারের মধ্যে একটা ভালো মানের প্রসেসর হবে এবং ডে বাই ডে এই প্রসেসরের দামটা অনেকটাই কমে গিয়েছে। আমিও সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো প্রাইসিং করে এই প্রসেসর দিয়ে অফার দেওয়ার জন্য বা পিসি বিল করে দেওয়ার জন্য। আর খুব দানাটা প্রাইসিং করে মাত্র 11,500 টাকা মূল্য ধরে এই প্রসেসরটা পিসি বিলটা আমি ইনক্লুড করেছি। AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। বন্ধুরা, প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। যেহেতু একটু আগে বলেছি যে স্পেশালি এই মাদারবোর্ডটার জন্যই আজকে অফারটা নিয়ে আসছি। মাদারবোর্ডটা নতুন আসছে বাজারে, যদিও স্টক খুব বেশি অ্যাভেলেবেল নাই, বাট যতটুকু আছে আপনাদেরকে আমি সার্ভিস দিতে পারবো, সাপোর্ট দিতে পারবো। ম্যাক্সেন হচ্ছে চাইনিজ একটা লোকাল ব্র্যান্ড, বাট আপনারা অনেক ইউজাররা হয়তো চাইনিজ ব্র্যান্ডের নাম শুনে মন খারাপ করেন। বাংলাদেশের মার্কেটে আমরা যারা আইটি প্রোডাক্ট সেল করতেছি এবং ইউজাররা প্রোডাক্ট কিনছে, অলমোস্ট 90%-এর উপরে প্রোডাক্ট চায়না থেকে আসে। চাইনিজ প্রোডাক্ট বা চাইনিজ ব্র্যান্ড হইলে যে খারাপ হবে তা এরকম না, চাইনিজ প্রোডাক্ট ভালো হয়, ঠিক আছে। এখন আপনি ইউজার যেই রকম প্রোডাক্ট চাচ্ছেন সেরকম প্রোডাক্টই আপনাকে দেওয়া হবে। অনেক ভালো মানের প্রোডাক্ট চাইলে আরও ভালো মানের প্রোডাক্ট দেওয়া হবে, আপনার রেগুলার একটা প্রোডাক্ট চাইলে রেগুলার প্রোডাক্ট দেওয়া হবে। বাট ম্যাক্সানে এই প্রোডাক্টটা অরিজিনাল একটা প্রোডাক্ট, গ্লোবাল মাসে একটা প্রোডাক্ট, যদিও কান্ট্রি অরিজিন চায়না, ম্যানুফ্যাকচার চায়না, বাট পারফরমেন্স অনেক ভালো। এবং অনেক ইউজাররা বি সিরিজের একটা মাদারবোর্ড চান। বি সিরিজের সব মাদারবোর্ড অলমোস্ট 8,000 টাকার উপরে বাজেট থাকে, 8 থেকে 8.5 বা 9,000 টাকার উপরে বাজেট থাকে। 8,000 টাকার নিচে অনেক ইউজার বি সিরিজের একটা মাদারবোর্ড চান। আর সবার কাছে চিন্তা করে যারা বি সিরিজের একটা মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে চান Ryzen 5 5600Gর সাথে, আমিও এই মাদারবোর্ডটা পছন্দ করেছি। তাদের জন্য 7,500 টাকা দাম হবে এই মাদারবোর্ডটার। যেহেতু অরিজিনাল মাদারবোর্ড সব কিছু চিন্তা করে আমি ম্যাক্সানের B450 চ্যালেঞ্জার এই মাদারবোর্ডটা এই পিসি বিলে রেখেছি। একটা M.2 স্লট, 2টা RAM স্লট, HDMI BGA পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। অনেক ইউজারদের BGA পোর্ট দরকার হয়, বাট অনেক 450 সিরিজের মাদারবোর্ডে BGA পোর্ট থাকে না, বাট চ্যালেঞ্জারে এই মাদারবোর্ডটাতে আছে, ম্যাক্সানে এই মাদারবোর্ডটাতে আছে, আপনারা চাইলে নিতে পারেন। পারফরমেন্স অনেক ভালো হবে। ম্যাক্সানের চ্যালেঞ্জারে B450 এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি। খুব ভালো একটা প্রাইসিং করে মাত্র 7,500 টাকা মূল্য ধরে এই মাদারবোর্ডটা পিসি বিলে আমি ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার একটা র্যাম দিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের। কিংসম্যানের 8GB 32 মেগাহার্টজ একটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। লাইফ টাইমারই থাকবে, সিলভার স্ট্রিং সহ এই র্যামটা রেডি করা আছে। আগের তুলনায় কিংসম্যানের এই র্যামটার দামটা অনেকটাই কমে গিয়েছে এবং নতুন ফিচার নিয়ে আবারও এই র্যামটা বাজারে আসছে। সো কোনো কমপ্লেন নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, যেহেতু বাজেট কম, কমপ্লেন কম এবং ওয়ারেন্টি সাপোর্ট খুবই ভালো। সব কিছু চিন্তা করে কিংসম্যানের 8GB 32 মেগাহার্টজের গেমিং র্যামটা পিসি বিলে আমি রেখেছি। র্যামের পাশাপাশি OCPCর MFL 300 এই মূল্যে 256GB একটা NVMe পিসি বিলে আমি ইনক্লুড করেছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে। দামটা আজকে এই পিসি বিলে রেখেছি 1,900 টাকা। সো আপনারা যারা 2,000 টাকার মধ্যে একটা ভালো মানের NVMe চান 256GB 5 বছর ওয়ারেন্টি সহ, নিশ্চিন্তে নিতে পারেন। এই NVMeটা খুব ভালো পারফরমেন্স পাবেন, খুব ভালোটা পছন্দ হবে। আর OCPCর MFL 300 256GB NVMe দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। NVMe এর পাশাপাশি খুব চমৎকার একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি রিভেঞ্জার ব্র্যান্ডের। রিভেঞ্জারের 350 ওয়াটের রিয়াল 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 12 থেকে 1500 টাকার মধ্যে যারা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চান, ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে, কমপ্লেন লেস একটা পাওয়ার সাপ্লাই হবে। আর রিভেঞ্জারে এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা আজকে নিয়ে আসছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। সচরাচর আমি এই কম্পিউটার কেসটা দিয়ে অফার দেওয়া হয় না, বাট অনেক ইউজারে কোয়েরি থাকে, ব্যস্ততার কারণে হয়তো অনেক সময় এই কম্পিউটার কেসটা অফার দেওয়া হয় না। খুব সুন্দর একটা কম্পিউটার কেস হবে ভেলোডোপেন মাইক্রোওয়েভের সেটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। B700 এই মডেলের একটা কম্পিউটার কেস হবে, সামনে ম্যাশ, সাইডের টেম্পার গ্লাস, সামনেও পিছনে মূল্যে 4টা RGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং 3,000 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সুন্দর একটা কেস হবে। বন্ধুরা, 27,450 টাকা দিয়ে ম্যাক্সান চ্যালেঞ্জারের 450 গেমিং একটা মাদারবোর্ড দিয়ে আজকে পুরো বিলটা সাজিয়েছি। বন্ধুরা, 27,450 টাকা দিয়ে ম্যাক্সান চ্যালেঞ্জারের একটা 450 সিরিজের মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। খুব ভালো একটা মাদারবোর্ড হবে।
এবং 56 সিজির সাথে খুব ভালো যাবে এবং প্রাইসটাও আপনারা অ্যাফোর্ড করতে পারবেন, বাজেটটা কম হবে। আর যারা 27,450 টাকা দিয়ে এই মাদারবোর্ডটা দিয়ে বা যে কোনো কম্পোনেন্ট দিয়ে আপনারা একটা পিসি বিল করতে চান, চাইলে আমার সাথে যোগ করতে পারেন। আমার সাথে যোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4, শুভস্তরকার আইসিএল ইউনিফ্লোর, ঢাকা। সাপ্তাহিক 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শুরু ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রণয়ের জন্য। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 দুইটা ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং অনেক ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।